ইমোশনাল স্ট্যাটাস। যারা অল্পতেই ইমোশনাল হয়ে যায় তারা জীবনে বেশিরভাগ সময় সবার কাছে ঠকে যায়। পৃথিবীর সবথেকে খারাপ মানুষটা আমি। এই জন্যই সবাই আমাকে ছেড়ে চলে যায়। কারোর মনে জায়গা করে নেওয়াটা বোধ হয় ভাগ্যের ব্যাপার, কিন্তু সেই ভাগ্য আমার জন্য লেখা হয়নি। খুব বেশি কষ্ট হয় তখন যখন সবার মাঝে থেকেও নিজেকে একা মনে হয়। মিথ্যে ভোরের আলো আমার আর ভালো লাগে না। আমি এখন অন্ধকারে থাকতে অভ্যস্ত। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে। বোকারা তো কেবল অপরকেই ভালো রাখে। প্রিয় মানুষগুলো যখন অভিমান করে কথা বলা বন্ধ করে দেয় নিজেকে তখন বড্ড অসহায় মনে হয়। কোনো একদিন বেলা শেষে ক্লান্ত সূর্যের মতো আমার জীবনের প্রদীপটাও নিভে যাবে। সব কিছু কেঁদে পাওয়া যায় না। কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। যে আপন হতে চায় না তাকে হাজার চেষ্টা করেও আটকে রাখা যায় না। আমার সাথে কথা না বলে যদি কারোর দিন ভালো যায় তবে আমিও তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। যারা খুব সহজেই সবাইকে আপন করে নেয় তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। জীবনে যখন ইচ্ছা শেষ হয়ে যায় তখন সত্যি বলছি জীবন হয়ে যায় রঙহীন। যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দেবে তার কাছেই তুমি একদিন মূল্যহীন হয়ে পড়বে। সবাই দেখে আমি ভালো আছি, আমি হাসি খুশি আছি, কিন্তু কেউ জানে না আমি বুকের ভেতর কতটা কষ্ট নিয়ে বেঁচে আছি। যে মানুষ সবার বেলায় থাকে সবশেষে তার বেলায় কেউ থাকে না। নরম মনের মানুষদের কষ্ট দিও না। তারা অতিরিক্ত চিন্তার জন্য রাতে ঘুমাতে পারে না। জীবনে কষ্ট এতই পরিপূর্ণ যে শেয়ার করলেও শেষ হবে না। যদি চোখের জলের কোন রং থাকতো তাহলে সকালের বালিশটা রাতের গোপন কাহিনী ফাঁস করে দিত। ভাগ্যে যখন কষ্ট লেখা তখন এই নিষ্ঠুর সময়কে কি দোষ দেব? যারা আমাকে ঘৃণা করে তারা আমার মৃত্যুর পর অবশ্যই বলবে যে তিনি একজন ভালো মানুষ ছিলেন। জীবনে এমন একটা সময় আসে যখন কাউকে খুশি দেখতে হলে তার থেকে দূরে থাকতে হয়। জীবনে একটাই চাওয়া ছিল, তোমার সাথে বাঁচবো আর তোমার সাথে মরবো, কিন্তু ঈশ্বর বোধহয় তা পছন্দ করেননি। কিছু কিছু ক্ষত থাকে যা কারোর চোখে পড়ে না, কিন্তু ব্যথা সারা জীবন দিয়ে যায়। হে ঈশ্বর, আমার সুখে সবাই যেন হাসির সুযোগ পায়, কিন্তু আমার দুঃখে কান্না করার অধিকার যেন কেউ না পায়। সবাই আমার দুঃখ জানার চেষ্টা করে, কিন্তু সবাই তা অনুভব করার চেষ্টা করে না। এত দুঃখ যে হিসেব করলে আমি দুনিয়া কিনতে পারি। পার্থক্য শুধু এই যে আমি হাসতে ভালোবাসি। ভালোই কাটছিল জীবন, তারপর একদিন তুমি অন্যের হয়ে গেলে। যে মানুষগুলো বলে তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, সেই মানুষগুলোই সবার আগে জীবন থেকে হারিয়ে যায়। আজ পর্যন্ত যার উপরেই ভরসা করেছি সে শুধু দুঃখ ছাড়া আর কিছুই দেয়নি। স্বপ্নে তোমায় আসতে দেখে আমিও আমার স্বপ্ন সাজিয়েছিলাম, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে প্রতিটা স্বপ্ন পূরণ হয় না। কে বলে আয়না মিথ্যা বলে না। সে শুধু ঠোঁটের হাসি দেখে মনের কষ্ট দেখতে পায় না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব জরুরি, যার কাছে মনের অবস্থা বলার জন্য শব্দের প্রয়োজন হয় না। কারো সময় এক থাকে না, তাদেরও কাঁদতে হয় যারা অন্যকে কাঁদায়। এই নিঃসঙ্গ বিষণ্ণ রাতগুলো আমার কাটে না। আগামীকাল সূর্যকে বলবো আমাকে যেন তার সাথে ডুবিয়ে নিয়ে যায়। আমি যখনই তোমাকে ভুলতে চাই তখনই মনে পড়ে আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার আর বাকিদের মধ্যে পার্থক্য আছে। অন্যরা সুখী হতে জানে, আর আমি কেবল তাদের সুখী রাখতে জানি। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। মন ভাঙা মানুষের হাসিতে
তাকে ভরসা করতে নেই, তারা মৃত্যুর আগে অবধি যন্ত্রণাতে হাসতে পারে। দোষ যারই হোক, কিন্তু নির্দোষের কান্না সব সময় বের হয়। আজ আমাকে কেউ মনে রাখে না, কিন্তু আজও আমি সবাইকে মিস করি। আমিও একদিন ভালো হব, তবে সেটা আমার মৃত্যুর পর। যখনই একজনের মন অন্য ব্যক্তির সাথে ভরে যায়, তখনই সে কেবল অসহায়ত্বের অজুহাত দেয়। যে আমার কান্নার কারণ খুঁজে না, সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। জীবনের একটাই চাওয়া ছিল, সারা জীবন তোমার সাথে থাকা, কিন্তু আফসোস তা পূরণ করতে পারিনি। ততটা ভালো থেকো, যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। যারা হাসতে ভালোবাসে, তাদের মনে কষ্টটা অনেক বেশি। ব্যথা ভুলতে লিখি, কিন্তু লিখতে বসলেই মনে পড়ে ব্যথা। আজ কাঁদবো, কাল কাঁদবো, কিন্তু একদিন নিজেকে ঠিকই সামলে নেব। তোমার মানুষ তোমার থাকুক।